আসসালামু আলাইকুম। ভুলে যাও অতীতে তোমার সাথে যা যা হয়েছিল আর বর্তমানে তোমার সাথে যা যা হচ্ছে। ভুলে যাও যদি তুমি তোমার কালকের দিনটাকে বদলাতে চাও। তোমার পেছনের গল্পগুলোর কথা ভেবে ভেবে তোমার বর্তমান সময়কে নষ্ট করা ছেড়ে দাও। যদি তুমি আলোকিত একটা জীবনের কথা চিন্তা করে থাকো, তবে তোমার পেছনে ফেলে আসা অন্ধকার জীবনের কথা বারবার ভাবতে ভুলে যাও। যদি সত্যি তুমি জীবনটাকে বদলাতে চাও, তাহলে তোমার পেছনের সেই সব কিছু থেকে তোমাকে মুক্ত করতে হবে যা তোমাকে বারবার পেছনে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তুমি বিশ্বাস করো আর নাই করো, তোমার এই সব কিছু ভুলে যেতে হবে। ভুলে যাও যা কখনোই তোমার ছিল না। ভুলে যাও যা তোমার মাঝপথে একা করে দিয়েছে। ভুলে যাও সেসব। ভুলে যাও যে মানুষগুলোর কাছে সব সময় তোমার ভুলগুলোই চোখে পড়েছে। ভুলে যাও তাদের। সব ভুলে গিয়ে তুমি দেখিয়ে দাও তোমার জীবন নিয়ে ভাবার মতো তোমার কাছে অনেক কিছু আছে। তুমি কারো থেকেই কোনো দিক থেকে কম নও। তুমি সবাইকে ক্ষমা করে চলতে পারো। তুমি একটু আলাদাভাবে সব কিছু ভাবতে পারো। হ্যাঁ, তোমার আশেপাশেই অনেকেই আছে যারা তোমাকে কষ্ট দিয়ে মজা নেবে। হালকা করে একটা হাসি দিয়ে সরে যাও সেই সব মানুষগুলোর কাছ থেকে। ভুলে যাও তোমাকে কষ্ট রাখা প্রতিটি বিষয়কে। কষ্টগুলোকে আজ থেকে শক্তিতে পরিণত করো। মনে রাখো, 1 ঘন্টা আগে তুমি কি করেছো সেটা বলার থেকে 1 ঘন্টা পরে তুমি কি করবে সেটা বললেই তুমি অন্যান্য 10 জন মানুষের থেকে এগিয়ে যাবে। সত্যি বলছি, তুমি 1 ঘন্টা পরে কি করবে সেটা বলতে পারলে 10 জন মানুষের থেকে এগিয়ে যাবে। তোমার জন্য শুভকামনা। আজ শেষ করব, আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। ভুলে যাও।